নজর রাখবো পরের খবরে। এনআইএ দফতরের বাইরে মাতচোর গান, ভাইরাল গান বাজানো হলো এনআইএ দফতরের বাইরে। শওকত মোল্লার গ্রেফতারির পরে এনআইএ দফতরের বাইরে বাজানো হলো মাতচোর গান, যেই মাতচোর গান প্রচন্ড ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে এবং নির্বাচনের সময় এই যে গান রিলিজ হয় এবং তারপরে কিন্তু বেশ ভাইরাল হয়ে যায়। এরপরেই ডিজে বাজিয়ে সেই মাতচোর গান বাজানো হলো। মাতচোর গান বাজিয়ে একেবারে সেলিব্রেশন। শওকত মোল্লার গ্রেফতারির খবর সামনে আসতেই মাতচোর গান বাজলো। কামালগাজী বাইপাস লাগোয়া এলাকা থেকে গ্রেফতার করা হয় শওকত মোল্লাকে গতকাল এবং বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে তারপরে এনআইএ গ্রেফতার করে শওকত মোল্লাকে। পরে উচ্ছ্বাস। ফোনে রয়েছেন প্রতিনিধি রিয়া মাজিরিয়া। শওকতের গ্রেফতারির খবর সামনে আসতে এনআইএ অফিসের বাইরে একেবারে মাতচোর গান বাজিয়ে উচ্ছ্বাস। একদম ইন্দ্রাণী, দেখো গতকাল থেকেই যেটা দেখা যাচ্ছে যে শওকত মোল্লাকে গ্রেপ্তার করে এনআইএ এবং গ্রেপ্তার করার পর থেকেই কিন্তু মধ্যরাত থেকে এই উচ্ছ্বাস সাধারণ মানুষের মধ্যে চোখে পড়ছে এবং মূলত আইএসএফ কর্মী যারা রয়েছে তারা এই মাতচোর গানে তারা ডিজে বাজিয়ে এনআইএ অফিসের সামনে কার্যত তারা ফাংশন করছে বলে এমনটাই দেখা যাচ্ছে এবং বিভিন্ন যে রাস্তা রয়েছে এই এনআইএ অফিসের আশেপাশে সেখানে প্রতিটি জায়গায় কিন্তু তারা এই ডিজে বাজিয়ে তাদেরকে নাচতে দেখা যাচ্ছে, আবির খেলতে দেখা যাচ্ছে। অর্থাৎ শওকত মোল্লার বিরুদ্ধে যে যে সমস্ত অভিযোগ ছিল সেটা কার্যত তারা ঠান্ডা হয়েছে। কারণ এই শওকত মোল্লা গ্রেপ্তার হওয়ার পর আমরা দেখেছি যে এই ভাঙড়ে যে একের পর এক ব্লাস্টের মতো ঘটনা ঘটেছে এবং শেষে যেই ঘটনার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই ঘটনার পর থেকেই কিন্তু এনআইএর নজরে এই শওকত মোল্লা ছিল এবং তারপর থেকেই এই গত দু একদিনে দেখা গিয়েছে শওকত মোল্লা তিনি পালানোর চেষ্টা করেছে, তিনি বর্ডার ক্রস করে বাংলাদেশ পালানোর চেষ্টা করেছে এবং সেখান থেকে বিএসএফ থেকে আরম্ভ করে কার্যত বিএসএফ দিয়ে গোটা সীমান্ত ঘিরে নিয়েছিল এনআইএ এবং রাজ্য পুলিশ সবার সহযোগিতায় কিন্তু অবশেষে তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। যদিও তার ফ্যামিলির তরফ থেকে বলা হচ্ছে যে সে সারেন্ডার করেছে, কিন্তু এনআইএ আজকে স্পষ্টভাবে তাদের প্রেস রিলিজ দিয়ে জানিয়ে দিয়েছে যে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাকে কোর্টে প্রডিউস করা হবে। ধন্যবাদ রিয়া। কথা বললাম প্রতিনিধি রিয়া মাজির সঙ্গে।